শেখ রেহানা, আমরা ধন্য, আমরা কৃতজ্ঞ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বঙ্গবন্ধুর ভ্রাতুষ্পুত্র বাগেরহাট এক থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য শেখ হেলাল উদ্দিন। সংগ্রামী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আপনজন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সড়ক পরিবহন সেতু মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি, জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। খেলা হবে, বিএনপি কোথায়? পালিয়ে গেছে। বিএনপি কোথায়? তো কার সঙ্গে খেলবেন? 1698 জন আছে, 1896 জন এখনো খেলবার জন্য প্রস্তুত। বিএনপি লাল কার্ড খেয়ে ফাউল করে বিদায় নিয়েছে, ঠিক আছে, ওরা পালিয়ে গেছে। পল্টনে খাদে পড়ে গেছে এক দফা, পল্টনের খাদে বিএনপির এক দফা, সেই দফা আছে এক দফা ভুয়া। 32 দল বিএনপির আন্দোলন ভুয়া, বিএনপির দফা সরকার হটাও, বিএনপির আন্দোলন বিএনপির আজকে বিএনপি যে ডাক দিয়েছে আগুন সন্ত্রাস, বিএনপির আগুন সন্ত্রাস ভুয়া। 32 দল 28 দফা ভুয়া, খেলা হবে, জোরদার খেলা হবে। বঙ্গবন্ধুর কন্যা বসে আছেন বিজয়ের লাল সূর্যের পতাকা হাতে, 7ই জানুয়ারি বিজয়ের বন্দরে শেখ হাসিনার নেতৃত্বে আমরা পৌঁছাবো ইনশাল্লাহ। শেরে বাংলার দেশ, অশ্বিনী কুমারের দেশ, আব্দুর রব সেনিয়াবাদের দেশ, কীর্তন খোলা নদীর তীরে এই সবুজ শ্যামল ভূমি বরিশাল। এই বরিশাল ছিল বঙ্গবন্ধুর আন্দোলনের দুর্গম দুর্জয় ঘাঁটি। আজকের বরিশাল শেখ হাসিনার দুর্জয় ঘাঁটি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। বাংলাদেশে এমন নেতা, যে নেতা নির্বাচনী ইশতেহারে বলে অতীতে যদি ভুল করে থাকি, সামনে সেই ভুল সংশোধন করব, এমন সৎ সাহস বাংলাদেশের রাজনীতিকদের মধ্যে বঙ্গবন্ধুর কন্যা ছাড়া আর কেউই দেখাতে পারেনি। ভুল থেকে শিক্ষা নেবে,
ক্ষমতার দাপটে নেতারা এটা স্বীকার করে না, কিন্তু শেখ হাসিনা স্বীকার করেছেন, তিনি আছেন, আমাদের ভালো লাগছে। সকল সংকট সকল দুঃসময়ের 75 পরবর্তী বঙ্গবন্ধুর রক্ত ভেজা মাটিতে শেখ রেহানা ছিলেন তার সহযোদ্ধা। আজকে বরিশালের মাটিতে তারা দুই বোন পাশাপাশি বসে আছেন নির্ভয়ে, আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না। শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না। জনগণ আমাদের শক্তি, কারো ভয় কারো হুমকি দামকিতে শেখ হাসিনা শেখ রেহানা মাথা নত করে না। খেলা তাহলে হবে, হবে খেলা। 7ই জানুয়ারি বিপুল ভোটে খেলা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আবার যদি ইচ্ছে করে আবার আসি ফিরে, দুঃখ সুখের ঢেউ খেলানো কীর্তন কীর্তন খোলার তীরে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।